কিন্তু দেখা যাচ্ছে যে সামনে ভিজিবিলিটি ইজ ভেরি ভেরি লো। মানে এরপর থেকে আমরা যাচ্ছি পুরোপুরি একদম অন্ধের মতো, একদম জাস্ট 5 মিটার 10 মিটারের বেশি আর কিছু দেখা যাচ্ছে না চারিদিকে। তো জানুয়ারি মাসে আসলে তোমরা যারা আসবে তারা রিয়েলি রেডি থেকো, এরকম সিচুয়েশন কিন্তু তোমাদের ফেস করতে হতে পারে। গুড মর্নিং, অল গুড। ঠান্ডায় কি সব ঠিক আছে তোমার? না, কি কি ঠিক নেই? হ্যালো ট্রাভেলার্স, দিস ইজ ট্রাভেল খ্যাপা। তো শুরু হচ্ছে আমাদের সান্দাকফু ট্রেকের গল্প। আর এখন আমি আছি হচ্ছে সুখিয়া থেকে এসছি ধোত্রেতে। তো ধোত্রেতে এটা একটা গ্রাম ছোট্ট। তো এই গ্রামে আমাদের গাইড আমাদেরকে এখান থেকে গাইড করে নিয়ে শুরু করবে যাত্রা। আর এখানে আমরা একটা হোমস্টেতে আছি, সেটা গাইডেরই হোমস্টে। কোথা থেকে কিভাবে কি বুকিং করছি সেগুলো পরবর্তীকালে আস্তে আস্তে বলছি, একটা চ্যাপ্টার ওয়াইজ। আর আপাতত এসছে একটা পরে পাইন ফরেস্টে, ওই জাস্ট আমাদের ধোত্রের ওই গ্রামের পাশে একটা পাইন ফরেস্ট। তো আমি, আমার এক বন্ধু আর আরও দুজন যারা ট্রেকিং মেম্বার, যাদের সাথে এখানে বন্ধুত্ব হলো, তারাও ওই ব্যারাকপুর কলকাতা থেকে এসছে সবাই। তো তাদের সাথে সবাই সাথে একটু বেরিয়েছি এক্সপ্লোর করতে এই ফরেস্টটা। দিস ইজ দ্য পাইন ফরেস্ট। গুড মর্নিং ট্রাভেলার্স। তো এখানে আমি এখন আছি ধোত্রেতে, যেরকম কালকে ছিলাম আর কি। তো এখান থেকে আমাদের ট্রেকিং স্টার্ট হচ্ছে। দিস ইজ দ্য ট্রেকিং রুট। ওকে, এটা হচ্ছে ট্রেকিং রুট। এখান থেকে ট্রেকিং স্টার্ট সান্দাকফুর অফিসিয়ালি, আর জায়গাটা হচ্ছে ধোত্রে। আর আপাতত এখান থেকে নেক্সট আপডেটস, নেক্সট রুটস, নেক্সট এভরিথিং will be updated to you. See you. गाइड का नाम भी पता नहीं है। शॉर्ट टाइम मेमोरी है आपका, मेरा नंबर दीजिए, नंबर। এখান থেকে সিঙ্গালিলা ফরেস্টের এন্ট্রি ফি দিয়ে রেজিস্টার করতে হচ্ছে। ये है रोटोडेंडन आर्बोरियम, जो ये ब्लूजम आ रहा है अभी। ये मार्च में निकलेगा, पिंक वाला फ्लावर, इतना बड़ा बड़ा। अच्छा, ये सिंगालीला जो नेशनल फॉरेस्ट में जितना भी रोटोडेंडन है 18 वेराइटीज का फ्लावर मिलेगा आपको। पिंक रेड वाइट पर्पल प्योर रेड, ऐसे 18 वेराइटीज का रोटोडेंडन है ये सिंगालीला नेशनल फॉरेस्ट के अंदर। थैंक यू। এই সিঙ্গালিলার ভেতর দিয়ে যে মানে এই যে ফরেস্ট রুটটা, যেটা ট্রেকিং রুট, যেটা ফরেস্টের মাঝখান থেকে, রিয়েলি সিনিক বিউটি আছে, প্রচণ্ড প্রচণ্ড, খুব সুন্দর দেখতে। কেমন লাগছে টায়ার্ড? बिंदास, কেমন লাগছে টায়ার্ড? दारुण। দারুণ। কেমন লাগছে? जो ये दिख रहा है आप लोग, ये बुद्धिस्ट का मानेवाल, इसको मानेवाल बोलते हैं। जो आदमी मरता है और मरने के बाद 21 दिन या तो 49 डेज में उनका क्रिया कार्य होता है, जब मंक लोग पूजा करते हैं वो मरने का नाम के ऊपर, आत्मा अशांति के लिए। तो उस टाइम मंक लोग देखते हैं कि जो आदमी मर गया उसके ऊपर में कौन सा मतलब गॉड को, कौन सा भगवान को मतलब ऐसा मानेवाल बनाना है बोल के वो लोग, ये उनका पुस्तक में देख के वो लोग बोलता है कि ये गॉड के ऊपर ये बनाना है, ऐसा बोल देता है। फिर यहाँ पे ये इसका अंदर, ये जो यहाँ के अंदर है, इसमें एक चेरिशी बोलने वाला एक गॉड है। जो चेरिशी मीन्स एक हिंदू का हो गया ब्राह्मण एक जो गॉड होता है, ये चेरी से होता है, इसके अंदर है 4 आर्म्स वाला। तो फिर जब ये पहला बनाता है, इसका अंदर 7 धातु डालता है, जैसे कि लोहा, सोना, चांदी, ये तांबा, कांस दे के फिर उसके बाहर से पूरा ये पेपर में लाखों करोड़ों ओम माने पद में हूँ जो ये लिखा है, ओम माने पद में हूँ, लाखों करोड़ों वो रैप करके फिर ये कंक्रीट से ऐसा बनाता है। जैसे कि आदमी लोग चलने के टाइम पे इसको राइट साइड में रखना है,
ठीक है। जिस जैसे कि मान लो आप मंदिर चक्कर लगाने में भी राइट साइड रखना पड़ता है, मॉनेस्ट्री चक्कर लगाने में भी हमेशा राइट साइड रखना पड़ता है, क्योंकि ये अपना खुद के लिए या तो ये जितना भी एनिमल्स बर्ड्स जितना भी है उनके लिए भी सोच के हम लोग राइट साइड में रखना पड़ता है। और जो ये पत्थर के ऊपर पत्थर रखता है, ये आदमी लोग रखता है, ये विशेष के लिए। ये पत्थर के ऊपर पत्थर या एक पत्थर के ऊपर ये रख दिया तो विशेष के लिए रखते हैं। जहाँ भी जाएगा, जैसे कि मान लो उत्तराखंड, लेह लद्दाख, हिमाचल, कहीं भी जाने से ऐसा मतलब एक पास में एक जैसे कि ऐसा मानेवाल में एक पत्थर के ऊपर पत्थर रखते हैं, वो विशेष के लिए रखते हैं। কেমন লাগলো? ভালো, খুব খুব ইনফরমেটিভ অ্যাকচুয়ালি।
এটা হলো টংলু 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 কনজারভেশন প্লান্ট কনজারভেশন টুং টুং করে টংলু এই রাস্তা দিয়ে আবার গাড়ি ফেলে যায়, কিন্তু আমাদের যেহেতু বেশি দম তাই আমরা ট্রেক করে এসেছি। হ্যাঁ বাজেট কম অ্যাকচুয়ালি। প্লিজ যারা তোমরা ট্রেকিং করো না এরকম করো না যে আমাকে আনসাবস্ক্রাইব করে দিলে। ডোন্ট ডু দ্যাট, ইউ গাইজ আর অলসো ভেরি ব্রেভ। হ্যালো গাইজ, টংলু পৌঁছে গেছি। এটা একটা কাইন্ড অফ বেস ক্যাম্প বলা যেতে পারে, বিকজ পেছনে অনেক রিসোর্ট বগেরা এসব রয়েছে, অনেকে ঘুরতে ঘুরতে আসে। মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না আশেপাশে, কিচ্ছু দেখা যাচ্ছে না আশেপাশে। ওয়েদারটা জানি না ভালো বলবো কি খারাপ বলবো জানি না, মানে ওই আর কি, কিছু দেখা যাচ্ছে না। নইলে এখান থেকেই অলরেডি মেবি স্লিপিং বুদ্ধা দেখা যেতে পারতো। আর এই ট্রেকের ফার্স্ট বরফ দেখলাম টংলুতে এসে, এই সামনে দেখা যাচ্ছে, ছোট্ট বোঝা যাবে না হয়তো খুব একটা, বাট ওই আর কি। এই যে বরফ, এটা অলরেডি গলতে শুরু করে দিয়েছে। এখন একটু কফি খেতে হবে, কফি টাইম, দিস ইজ দ্য কফি টাইম। এটা কফি টফি বানায়, সো দেখা যাক। বাহ কি সুন্দর সাজিয়েছে দেখো ইয়ারা, তাই না? তোমার ঘরে কি সাজাবে এরকম ভাবে? আমার ঘরে এরকমই সাজানো। ওয়াও নাইস। আমার একদম নয়। ওখানে একটা ডগি আছে, দেখে আসো, টিবেটিয়ান ম্যাস্টিফ। ওয়াও ম্যাস্টিফ, তাও আবার টিবেটিয়ান, টিবেটিয়ান ম্যাস্টিফ। ওই যে দূরে দেখা যাচ্ছে টিবেটান ম্যাস্টিফ, বাচ্চা আছে, তাতে এই অবস্থা। আমাদেরকে বলে দেওয়া হলো যে ডেঞ্জার, সামনে একদম যাবে না, একদম বারণ, জাস্ট বারণ। যাবো না, সাহস নেই এত। দেখতে সুন্দর লাগছে। আমি আমার বাড়িতে কুকুর পুষতাম, বাট এতটাও না। ঠিক আছে, এই অ্যাডভেঞ্চার না হয় নাই হলো আমার লাইফে। তুমি যাবে সামনে? হ্যাঁ যাচ্ছি, তুই তো আদৌ করতে যাচ্ছি একটু। যাবে? যাও যাও, তোমার বাড়ির ফোন নাম্বারটা দিয়ে দিও, কিছু হলে আমি জানিয়ে দেবো। জল গরম দিয়েছে না? তো পুরো ঠান্ডা। এই গরম জল দিতে বলা হলো তো, কি অবস্থা? রোদ্দুরটাকে রাখতে হবে। টংলু থেকে আমরা এখন বেরোচ্ছি। টংলু থেকে বেরিয়ে ট্রেকিং আবার স্টার্ট হচ্ছে। আর 1 কিলোমিটার 1.5 কিলোমিটারের মতো বাকি আছে, তাহলে আমরা গিয়ে পৌঁছাবো টুমলিংয়ে। কিন্তু দেখা যাচ্ছে যে সামনে ভিজিবিলিটি ইজ ভেরি ভেরি লো। মানে এরপর থেকে আমরা যাচ্ছি পুরোপুরি একদম অন্ধের মতো, একদম জাস্ট 5 মিটার 10 মিটারের বেশি আর কিছু দেখা যাচ্ছে না চারিদিকে। ইউ ক্যান সি দ্য ভিজিবিলিটি ইজ ভেরি লো, ক্লাউডে পুরো ঢেকে গেছে। ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওরা, তাদেরকে দেখা যাচ্ছে না। জাস্ট লুক এট দ্যাট, ভিজিবিলিটি ইজ ভেরি ভেরি লো। বাট ওয়েদার এই সময় জানুয়ারি মাসে, আজকে 21 তারিখ, তো জানুয়ারি মাসে আসলে তোমরা যারা আসবে তারা রিয়েলি রেডি থেকো, এরকম সিচুয়েশন কিন্তু তোমাদের ফেস করতে হতে পারে। সো ঠান্ডা প্রচণ্ড বেশি, প্রিকশনস অবভিয়াসলি রাখবে, সেরকম গ্লাভস অ্যান্ড এভরিথিং, ব্যান্ডেনা, যা যা হতে পারে। ওকে, गिरने वाला है, शायद बर्फ गिरने वाला है। হাউ আর ইউ ফিলিং? প্রচন্ড বড়, মানে ঠান্ডা আর কি, প্রচন্ডই ঠান্ডা। তারপর চারিদিকে হচ্ছে মেঘ মেঘ রয়েছে, তবে ঠিক আছে। আমার তো দুর্দান্ত লাগছে, আর আমাকেও আমি আশা করি দুর্দান্ত লাগছে, মাওবাদী কাইন্ড। ওয়াও, ফাইনালি টুমলিং চলে এসেছি। অরি, হাউ আর ইউ ফিলিং? আচ্ছা, এই আনন্দে কি এগুলো করতে হবে? ওকে ওকে, আপনি রিস্ক পে। হ্যাঁ, সো দিস ইজ টুমলিং। মাই গড, প্রচণ্ড ঠান্ডা, ট্রাস্ট মি, প্রচণ্ড ঠান্ডা, অবস্থা খারাপ হয়ে গেছে। আর এর মধ্যে এদের এত এনার্জি হয় কোথা থেকে, আই ডোন্ট নো। এটা হচ্ছে টুমলিং এর হোমস্টে। এই হোমস্টেতে
আজকের জন্য থাকতে হবে। এখনই অলরেডি 4-5 নেমে গেছে। দুনজান হোমস্টে, এটা অলরেডি 4-5 নেমে গেছে। জাস্ট লাঞ্চ করে উঠলাম, কিন্তু গল্প হচ্ছে এটাই যে রাত্রিবেলা কতটুকু ঠান্ডা হবে। যদি খুব ঠান্ডা হয় তাহলে আমার সার্ভাইভ করাটা চ্যালেঞ্জিং। আমি প্রচণ্ড শীত কাতুরে, আমার জন্য মরুভূমি ঠিক আছে, পাহাড়টা ঠিক না। বাট আই লাভ মাউন্টেন্স। সো এনিওয়েজ, জায়গাটা খুব সুন্দর, ইটস ভেরি নাইস। কিন্তু ওয়েদার এত খারাপ, কিচ্ছু দেখতে পাচ্ছি না এদিকে, কিচ্ছু দেখতে পাচ্ছি না কোথাও, কোনো দিকে কিছু দেখতে পাচ্ছি না, খালি মেঘ আর মেঘ। জানুয়ারি মাসে যদি কারো এসব দেখতে দেখতে হয় তাহলে আমার মনে হয় জানুয়ারি মাসে না এসে একটু আগে বা পরে আসা উচিত। গুড মর্নিং, অল গুড। ঠান্ডায় কি সব ঠিক আছে তোমার? না, কি কি ঠিক নেই? বলো কি কি, মানে পুরোটাই ঠিক নেই, তার মধ্যে কি কি ভালো আছে ওটা বোধহয় বেটার। তো এখন আমাদের ব্রেকফাস্ট চলছে, আর ঠান্ডা প্রচণ্ড ছিল কালকে রাতে, কিন্তু একটা ম্যাজিক্যাল ঘটনা ঘটেছে। ঠিক 4-4:30 সময় এই -ডিগ্রির মধ্যে হঠাৎ করে, যেহেতু কাঠের ঘর, আমরা সবাই হঠাৎ করে ঘামাতে শুরু করে দিয়েছি। পুরো গা হাত পা পুরো ভিজে গেছে ঘামে, এত গরম। আমরা টিকতে পারছিলাম না, সব ব্ল্যাঙ্কেট ফ্যাঙ্কেট, মানে উপরে 3টে লেপ ছিল, 3টে লেপ সরিয়ে দিয়েছি। এই টুমলিংয়ে দাঁড়িয়ে রয়েছি রাইট নাও। তো ওই ফ্রেজটা খুব মজা পেয়েছি। কিন্তু আবার সকালবেলা যখন ঘুম থেকে ভাঙাতে আসলো আমাদের কুন্দন ভাই, আমাদের গাইড, তখন আবার আমাদের একটা কিরকম একটা ট্র্যাজেডি নেমে এলো লাইফে। মনে হলো কেন ডাকতে এলো, এই গরমটা যদি থাকতো কি ভালো হতো। কিন্তু যাই হোক, আজকে একটা আমাদের গুড লাক, সেটা হচ্ছে যে রোদ বেরিয়ে এসছে। আর ওই 7-6:30 সময় নাকি বলছিল গাইড যে এখান থেকে স্লিপিং বুদ্ধা দেখা যাচ্ছিল, কিন্তু এখন আবার মেঘ হয়ে গেছে। কিন্তু দেখা যাক, একটুখানি হাঁটতে হাঁটতে আর 2-1 ঘন্টার মধ্যে যদি মেঘ সরে যায় তাহলে দেখা যেতে পারে স্লিপিং বুদ্ধা। উই আর জাস্ট সো মাচ এক্সাইটেড বিকজ অ্যাট লাস্ট আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘার সেই স্লিপিং বুদ্ধা। জাস্ট আমরা এখান থেকে হোমস্টে থেকে বেরিয়েছি, আমাদের গাইড ভাই কুন্দন ভাই বলে তাতে আসো স্লিপিং বুদ্ধা। ও কিরকম এক্সাইটেড! দুর্দান্ত, অসম্ভব, ও এই যে সেই স্লিপিং বুদ্ধা। ও বিউটিফুল বিউটিফুল। আগে যেতে যেতে আরো দেখা যাবে, ওই দিকে দেখা যাচ্ছে ওই হোয়াইট পার্টটা, ওটা মাউন্ট এভারেস্টের রেঞ্জ। আরো যেতে যেতে আরো বেটার দেখা যাবে। ভয় পাচ্ছে লাঠিটার জন্য, ঝেড়ে দেবে কিন্তু। মুখে কি এটা? এই গাছগুলো টুমলিংয়ের পর থেকে যে সান্দাকফু কালীপোখরি যাওয়ার পথে এই গাছগুলো খুব দেখা যাবে। দেখে পুরো আমার মনে হলো ওই আমাদের কলকাতার রাস্তাঘাটে যে ক্রিসমাস ট্রিগুলো বিক্রি হয় না, এক্স্যাক্টলি এরকম দেখতে। পুরো আমার হচ্ছে কেনা ট্রি। দিস ইজ নট ন্যাচারাল, বাট অ্যাকচুয়ালি দিস ইজ ন্যাচারাল। এই গাছগুলোর নাম হচ্ছে গ্ল্যান্ডল। এই রাস্তার ধারে ধারে কি সুন্দর বরফ জমে আছে, খুব ভালো লাগছে দেখতে। কি সুন্দর সুন্দর পড়ে আছে। এরপরে আরো বেশি দেখা যাবে, আই নো, ওই আর কি ভালো। ओके क्या नाम है आपका? क्या नाम है? शिवा शिवा। शिवा शिवा तुम, ओ शिवा, तुम कौन हो शिवा? तुम क्या हो शिवा? और नाम शिवा, ओए ब्रह्मास्त्र। तुम कौन हो शिवा? तुम क्या हो शिवा? स्पीच हो? अच्छा, এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা তেনজিং হোমস্টে। মানে এটা একটা আমাদের হট টি পয়েন্ট ছিল, টি ব্রেক, চায় ব্রেক। তো এরপর থেকে আমরা আবার শুরু করছি চলা। এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন হবে হচ্ছে আমাদের হট লাঞ্চ ব্রেক। হট লাঞ্চ ব্রেক করার পর একদম সোজা চড়াই উতরাই, নট উতরাই, বেশিরভাগ চড়াই পেরিয়ে আমরা যেখানে যাব সেটা হচ্ছে কালীপোখরি, আমাদের নেক্সট ডেস্টিনেশন আর আজকের ডেস্টিনেশন। কিন্তু আমাদের যা পেস মনে হচ্ছে যেতে যেতে বিকেল থেকে গড়িয়ে একটু সন্ধ্যে সন্ধ্যে ছুঁয়ে যাবে। রাইট, এই জায়গাটার নাম হচ্ছে যাও বাড়িও বলতে পারো তোমরা বাঙালিরা। যাও বাড়ি যাও। Zao means wheat, हाँ bari means agriculture. फिर से बोलिए। Zao means wheat.
व्हीट अच्छा बारी मीन्स एग्रीकल्चर अच्छा व्हीट का एग्रीकल्चर होता है यहाँ पे अच्छा फार्मिंग है रुक थोड़ा बोल आने वाला কিরকম এক্সাম কিরকম লাগছে কিরকম এক্সপিরিয়েন্স মুখ দেখাচ্ছে না শুধু ইয়েস ইয়েস ঠিক আছে এক্সপিরিয়েন্স আমার ভালোই আছে অসুবিধা নেই তোমাকে কেন আল হাবিবি লাগছে हबीबी হ্যাঁ লাগবেই इसका नाम है थम्बो ये एक टिबेटन डॉग है টিবেটান চারিদিকে টিবেটান এদের যে থাবাটা দেখতে পাচ্ছি ওই থাবা দিয়ে আমাকে মেরে ফেলবে হ্যাঁ থাবা দিয়ে মেরে ফেলবে থ্যাংক ইউ আঙ্কেল থ্যাংক ইউ থ্যাংক ইউ हम भी एक्स रिटायरमेंट हैं हाँ आईबी का आईबी का इंडियन जैसे ब्यूरो का ओ अच्छा कलकत्ता में बैठा था कलकत्ता में थे आप म्यूजियम पैलेस में 16 ताला ऊपर ऑफिस था ओ अच्छा आप आईबी अभी आईबी ऑफिसर थे अभी रिटायर हो गया अभी रिटायर्ड है अरे बाप रे में रिटायर बाप रे अभी पेंशन रिटायर चुके थे इंटेलिजेंस ब्यूरो में काम करते थे आप ओ माय गॉड वेरी नाइस टू मीट यू थैंक यू सो मच थैंक यू ভারী ব্যাগটা থাকে না কেন হালকা ব্যাগ থাকে ব্যাগ আপনি গৌরীকুণ্ডে রেখে যেতে পারবেন ও আচ্ছা okay. এখান থেকে স্টার্ট হয়েছে কারণ ওখানে আবার ব্যাক করতে হবে নাকি ওকে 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 ওইটাই একটা ব্যাপার ওকে এবার ব্যাপারটা কেদারনাথ টানা 21 কিলোমিটার হাঁটতে হবে 21 কিলোমিটার ওকে রুট কিরকম এরকমই এরকমই আচ্ছা মানে ওয়াকেবল হ্যাঁ এবার শুকনো না কিন্তু ও এরপর ঘোড়ার গুতো হচ্ছে ইস, এটাই হয় মানে জুতো দিয়ে তো গাছ জন্মে যেতে পারে একই রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে ঘোড়া যাচ্ছে আপনি যে কোনো মুহূর্তে ঘোড়ার গোবর মুখে লাগতে পারে ওরে বাবা ये हसी बादिया ये खुला आसमां आ गए हम कहाँ ऐ मेरे साजना তো দেখো যাদের কাছে যারা বড় লোক নয় আমার মতো গরিব এক সেকেন্ড মানে এইসব স্টিক ফিট যারা অ্যাফোর্ড করতে পারছো না বা কিনতে পারছো না ঠিক আছে বিকজ এগুলো এক একটার দাম 10 লাখ 15 লাখ আমি শুনেছি ধরো তারা কিভাবে টাইটানিয়ামে নাকি কিভাবে তারা হ্যাঁ টাইটানিয়াম বা ইউরেনিয়াম এসব কিছু হতে পারে তো তারা কি করবে তারা কিভাবে জুগাড় লাগাবে লাঠি ফাটি নিয়ে জোগাড় লাগাবে তো কিন্তু লাঠি বেশিক্ষণ ধরে রাখলে হাতে গ্রিপে ব্যথা হবে তখন কি করতে হবে কোনো রকম চায়ের দোকান ফোকান সেখানে গিয়ে বলতে হবে যে হ্যাঁ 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 চায়ের দোকান এরকমই দেখতে হয় ইটস নট স্টারবাকস আমি জানি এদিকে দেখো এবার হচ্ছে কি হ্যাঁ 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 এটা মার্গারেট ডেকের চা আই নো এদিকে তাকাও এবার চাটা প্রমাণ করতে হবে ओके ओके এবার হচ্ছে কি হবে তো তখন रस्सी বলতে হবে रस्सी मिलेगा रस्सी फांस देने के लिए नहीं बांधने के लिए তো এরকম रस्सी দেবে উপরে বাঁধবে নিচে বাঁধবে হাত ঢোকাবে হ্যান্ডেল হয়ে গেল মারবে না জাস্ট ধরবে ধরে ব্যাস আমার এটা লোক হয়ে গেল এটা হচ্ছে ছোট গরিব লোকেদের জোগাড় এ খুব ভালো খুব খুব কিউট ব্যাপারটা ঠিক আছে আর না এখন গৈরিবাঞ্জ থেকে একটা স্টিফ রাস্তা আছে হ্যাঁ এটা মোটরেবল ওয়ে অফকোর্স এটা মোটরেবল ওয়ে দেখা যাচ্ছে কিন্তু 2 কিলোমিটার পুরো স্টিফ 2.5 কিলোমিটার অলমোস্ট পুরোটা স্টিফ এটা চলতে গেলে প্রচণ্ড প্রবলেম হবে আমি বলবো যে ফিটনেসটা মেনটেন করে আসো সবসময় বেটার ফিটনেসটা চেক করে আসো এবং আই জাস্ট এনজয় দ্য ট্রিপ আমি যেটা দেখানোর জন্য অ্যাকচুয়ালি থামলাম সেটা হচ্ছে যে পাশে পাহাড়ি কাশফুল টাইপের যে প্লান্ট সেটা জন্মায় সেটা দেখতে খুব সুন্দর লাগে লুক অ্যাট দিস লুক অ্যাট দিস এটা হচ্ছে যেটা ওয়েল আমাদের এই মোটরেবল রাস্তাটা অলমোস্ট শেষ হতে চলেছে 2.5 কিলোমিটারের রাস্তা এটা 2 কিলোমিটার মেবি কমপ্লিট করে ফেলেছি 500 মিটার বাকি আর সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে মেঘ আসছে হ্যাঁ এটা ক্লিয়ার থাকলে সিন দেখা যেত বাট এটাও একটা সিন মানে মেঘ তো আর দেখতে পাই না সে তো 42-র উপরে দাঁড়ালে পুরো কলকাতা দেখা যায় বাট এই মেঘ তো আর দেখা যাবে না এরকমভাবে ঠান্ডা মেঘ কি সুন্দর লাগছে লুক অ্যাট দিস ইটস লুকিং নাইস খুব সুন্দর আমাদের আবার রাস্তায় ফিরে আসি আবার শুরু হাঁটা हाथों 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 ये है बेम्बू सूट का पिकल यहाँ का लोकल और ये पिकल है और ये प्याज टोमेटो ओके वो आधा रखना हमारा हॉट लंच है अभी हमारा हॉट लंच चल रहा है ना ओके গরম গরম गरम गरम खाना ठंडी ये मान करा
और इस ठंडी में गरम गरम खाना मिलेगा अभी। इसलिए इसको हॉट लंच कहते हैं। मतलब इसको हॉट लंच क्यों कहते हैं, क्योंकि ज्यादातर क्या करते हैं लंच वगैरह पैक करके भेज देता है ट्रेकिंग में, लेकिन यहाँ पे आप गरम गरम मिलेगा, इसलिए इसको कहते हैं हॉट लंच, हॉट ब्रेकफास्ट, हॉट टी ब्रेक, ऐसा कहते हैं। स्टार्ट। 2 1 মুভি সিস্টেমে খাওয়া নেপালে, এই পার্টটা নেপাল আর ওই পার্টটা ওয়েস্ট বেঙ্গল। এটা একটা টোকা মারার মতন। গরম গরম খাওয়া কেমন লাগছে এই ম্যারিয়টের বুফে খেতে? দারুণ দারুণ। অ্যাকচুয়ালি কিন্তু দেখো কলকাতা আমরা গেলে এরকম তো পাবো না, এরকম ঠান্ডার মধ্যে আমরা এরকম গরম গরম খাওয়া তো পাই না, কারণ ঠান্ডা পড়ে কিন্তু খুব কম। মানে এখানে এই যে যেটা খাচ্ছি গরম গরম এটা ম্যারিয়ট আইটিসির থেকেও বেশি সুস্বাদু লাগছে, বিকজ এতক্ষণ ট্রেক করার পর যে পাচ্ছি গরম খাবার, এটাই বড় কথা। হ্যাঁ মানে এটাই বড় কথা। এবং সব থেকে বড় ইন্টারেস্টিং ব্যাপার যেটা সেটা বলবো, এই যে জানলা থেকে দেখা যাচ্ছে না ওই যে রাস্তার ওপারটা, ওই যে ঝাউ গাছটা, ওটা হচ্ছে ইন্ডিয়া, এইটা হচ্ছে নেপাল, যেখানে ও বসে খাচ্ছে। তুমি বর্ডারে বসে খাচ্ছ। একদম। আর তার সাথে সাথে এই যে ব্যাম্বু স্টিকের এই আর চাটনি, আর এখানে মানে এটা কি, ও পিকল, এটাও পিকল, এটাও পিকল। এই ঝাল ওটা মিষ্টি। ইয়েস। এটা ঝাল এটা মিষ্টি। হ্যাঁ, কেমন লাগছে তোমাদের করে? কষ্ট হয়েছে হ্যাঁ, বাট সাকসেসফুল। কিন্তু পুরো তোমার অবস্থা কিরকম? ইয়াপ্পি। কষ্ট হয়েছে কিন্তু পুরো ব্যাপারটাতে বেশ বেশ একটা ভালো লাগা ফিল গুড ফ্যাক্টর কাজ করে। একটা জিনিস, Yes. একটা সাকসেস হতে গেলে অনেকটা চড়াই করতে হয়, অনেক একদমই কষ্ট তাই। করতে হয়, এটা একদমই হচ্ছে সেই সাকসেস। ইয়েস। সাকসেসের একটা যে আনন্দ, ওহ, এটা বলে বোঝানো আর যায় এটা না। হচ্ছে তোমার প্রাইস, গরম গরম ভাত আর একদম খাওয়া। একদম একদম। Start. Yes. Hello travelers. Right now we are going towards Kalipokri. তো এর আগে যে জায়গাটা ছাড়লাম আমরা, একটা ছোট্ট টাউন যেখানে আমরা চায় ব্রেক নিলাম, সরি লাঞ্চ ব্রেক নিলাম, কায়াকাটা ছিল ওটা, কায়াকাটা নেপাল। তো এরপরে এটা ছেড়ে যখন কালীপুকুরির দিকে যাচ্ছি, একটু বরফের দেখা মিললো, বলতে পারো ট্যালকম পাউডার, বাট নট লাইক দ্যাট, প্রচণ্ড বরফ আর দেখাচ্ছি। আর এই রাস্তায় চলার জন্য একটু সাবধান, হ্যাঁ, কারণ খুব স্লিপারি হয়ে আছে। আমি শ্যুটটাও করছি খুব রিস্কে, আমার পা স্লিপ করছে, ট্রেকিং শ্যুতেও আমার স্লিপ করছে প্রচণ্ড। ওকে, এখান থেকে একটু টেম্পারেচারটা ডাউন হতে স্টার্ট করছে। আর যেহেতু কেন এই যে এইটুকু বরফ, ওপরে গিয়ে আরও পাবো শিওর, যেহেতু এই আস্তে আস্তে সানসেটের টাইম হচ্ছে না, তাই জন্য একটু এরকম বড় বড় দেখা যাচ্ছে। রেশম ফিরিরি উড়েরা ডঙ্কি মারারা ভঞ্জন রেশম ফিরিরি। ये गंगा एक लेने से हम लोग 4 बार पीता है। जैसे कि मान लो 300 ml पानी डालता है, पहला 300 ml गर्म पानी डालता है, वो 5-10 मिनट इसको भिगा के रखते हैं। देन इसके बाद फिर ये स्ट्रॉ से हम लोग, बैम्बू का स्ट्रॉ है, ये स्ट्रॉ से हम लोग 300 ml लेता है, फिर देन फटाफट उसके ऊपर गर्म पानी देते हैं, 300 ml देता है, फिर 5-10 मिनट भिगा के रखता है, फिर उसके बाद हम लोग लेते हैं। ऐसे 4 बार होता है। Medicine. मेडिसिन ये है। Yeah, okay, cheers! Cheers to Kalipokri, cheers to Sandakphu. Cheers to Sandakphu. More or less, the whole scenario is very nice. পুরো সিচুয়েশনটা খুব সুন্দর, ভালো টাইম কাটছে, খুব ভালো, খুব ঠান্ডা, ফাটিয়ে ঠান্ডা আছে বাইরে, কিন্তু ওই আর কি রাত্রের দিকে বোঝা যাবে। কিন্তু হ্যাঁ, কাল পর্যন্ত যে আনকমফর্টেবিলিটিটা ছিল সেটা আজকে আর নেই, বিকজ অলরেডি বডির টেম্পারেচারের সাথে বাইরের টেম্পারেচার পারমিট হয়ে গেছে অলরেডি, মানে একটা ইকুইভ্যালেন্ট ব্যাপার স্যাপার হয়ে গেছে। তো আজ কোনো চাপ নেই, পেছনে গান হচ্ছে। গুড মর্নিং এভরিবডি, হাউ এম আই লুকিং? গুড মর্নিং এভরিবডি, গুড মর্নিং ট্রাভেলার্স, দিস ইজ ট্রাভেল খ্যাপা। এখন আছে হচ্ছে কালীপুকুরি বেস ক্যাম্পে। তো ওই কালীপুকুরি, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, কালীপুকুরি। তো কালীপুকুরি কালকে তো ঢুকতে 6টা 6:30 বেজে গেছিলো, তো দ্যাটস ওয়াই কালকে আর কিছু ভিডিও করতে পারিনি, তবু যা করা হয়েছে আর কি, রাত্রিবেলা একটুখানি নাচা গানা এভরিথিং। অ্যান্ড রাইট নাও আমি একটু জাস্ট বেরোচ্ছি, সকালবেলার দিকে এইদিকে চারিদিকে বিস্তারা পড়ে গেছিলো। তো এখন আমি যেটা যাচ্ছি সেটা হচ্ছে একটু কালীপুকুরিটা দেখতে যাচ্ছি, কারণ এখনই আমাদের আবার ট্রেক করা শুরু হয়ে যাবে। এখনই আমরা বেরিয়ে পড়বো টুয়ার্ডস সান্দাকফু।
আজকে 7 কিলোমিটারের রাস্তা আছে, কালকে 13 কিলোমিটার ছিল, তো 7 কিলোমিটার টুয়ার্ডস সান্দাকফু। কিছু স্ট্রিট ফিউ আছে, এই সব আছে, देखा जाएगा। राइट नाउ आई एम गोइंग टुवर्ड्स काली पोखरी। सो ये देखो, ये जो शेप है ना काली पोखरी का, ये शेप ऊपर से अगर आप देखोगे तो आपको ये लगेगा कि ये भगवान शिव जी का एक पैर इसके ऊपर पड़ा था, एक पैर, आई थिंक डायना, यू नो द রাইট ওয়ান। তো ডান দিকের পা এর উপর পড়েছিল এবং এখানে বলা হয় যে 12 মাস সব যে কোনো লেকের জল শুকিয়ে যেতে পারে, কিন্তু এই লেকের জল কখনো শুকায় না, 12 মাস এখানে জল থাকে। এবং এই ইনফরমেশান আমি এখানে একজন আর্মির থেকে পেলাম, যে আর্মি এখানে অন ডিউটি ছিল, কিন্তু আমি তাকে দেখাতে পারবো না ফর সিকিউরিটি পারপাস। তো আমি তার থেকে শুনলাম যে এটা ওরকমই, এবং এই লেকে যদি কেউ কোনো মানে মানত করে যায়, এসব কিছু করে যায় আর কি, উইশ চায়, তাহলে হয়তো তার উইশ পূরণ হয়। আমি কি উইশ চাইবো? 1 মিলিয়ন সাবস্ক্রাইবার। কমেন্ট করতে পারো তোমরা। একটা ইম্পর্টেন্ট আপডেট দিই, সেটা হচ্ছে যে পুরো সান্দাকফু ট্রেকে যেহেতু প্রচণ্ড রিমোট এরিয়ার মাঝখান থেকে যায় না, তো এখানে যে হোমস্টেগুলো রয়েছে না, এখানে কিন্তু নেটওয়ার্ক তো অফকোর্স জিও পাওয়া যাচ্ছে তবু ঠিক আছে, কিন্তু আর কিছু পাওয়া যাচ্ছে না, তাও জিও সব জায়গায় পাওয়া যাচ্ছে না, যেসব জায়গায় হোমস্টেগুলো রয়েছে সেখানে পাওয়া যাচ্ছে না। ওয়াইফাই আছে কিন্তু সেগুলো কিন্তু পেইড, মানে মোরলেস সব জায়গাতে 100 টাকা পার ডিভাইস। তো ওয়াইফাই যদি কেউ ইউজ করতে হয় তাহলে কিন্তু এটা একটা ব্যাপার আছে। সুতরাং যদি কেউ খরচা করতে চায় ভেরি গুড, আর যদি কেউ ভাবে যে না একদম নো নেটওয়ার্ক জোনে থাকতে চাই, তাহলে তো বিন্দাস। অ্যাজ ইউ নো, আমরা ট্রেকিং স্টার্ট করে দিয়েছি কালী পোখরি থেকে সান্দাকফুর দিকে, টুয়ার্ডস সান্দাকফু। তো এখন মোটামুটি 2 কিলোমিটার ক্রস করেছি। তো রাস্তার মাঝখানে বরফ তো অলরেডি পড়া স্টার্ট হয়ে গেছে, বরফ দেখাও স্টার্ট হয়ে গেছে অলরেডি, ইউ হ্যাভ সিন দ্যাট। কিন্তু এখন একটা অদ্ভুত জিনিস দেখলাম যেটা খুব সুন্দর লাগছে। আমি জানি না এটা কী করে হলো, মানে কে কী করলো, কীভাবে হলো এটা, বাট দেখার মতো একটা বিষয় দেখাচ্ছি। এটা কলকাতায় তো অবভিয়াসলি দেখা যাবে না কখনো। সি বরফ পড়ছে, রাইট? না অ্যাকচুয়ালি জল পড়ছে, রাইট? আচ্ছা, জল পড়ে বরফ হয়ে গেল, তারপর নিচে কি এটা? বালতি, তার নিচে ঢাকনা। এটা এই মাঝপথে নোম্যান্স ল্যান্ডে রাখলোটাকে, পুরোটা বরফে জমে গেছে। ঠান্ডাটা বোঝা যাচ্ছে তো, আমরা ট্রেকিং করছি তো তাই জন্য বোঝা যাচ্ছে না, গরম লাগছে, জ্যাকেট ফ্যাকেট খুলে ফেলেছি, কিন্তু লুক অ্যাট দিস, কি অবস্থা। চারিদিকে কত স্নো পাউডার্স পড়ে আছে। হা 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 হা। Hey, what's up? Ow! বডি পাগল হয়ে গেছে, বডি প্রচুর। ওই হাই হাই, কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো, অসাধারণ। ভীষণ না ঠান্ডা গরম মানুষ, গরমের জায়গায় এসছি, সরি ঠান্ডার জায়গায় এসছি, তো পাউডার ফেলে দিয়েছে। পাউডার পাউডার, তোমার কেমন লাগছে? তুমি টায়ার্ড ফিল করছো একটু? আর ঘামাচি হয়েছে, পাউডার নিতে এসছে, একটু পাউডার। এই স্নো দেখে নিশ্চয়ই মন খুশি এবার। হ্যাঁ, স্নো দেখে মানে মেঘের জন্য একটু মন দুঃখ ছিল। হ্যাঁ, মেঘের জন্য, মানে যদি খুব ভালো সূর্য থাকতো বা ইয়ে থাকতো, সেটার একটা সৌন্দর্যতা, এটার অন্য ধরনের সৌন্দর্য। ইয়েস। আর আজকে জানো কি আমাদের গাইড বললো, যে অ্যাজাম্পশন করছে এরকম যদি ওয়েদার থাকে আর কিছুক্ষণ স্নোফল হতে পারে। বাহ, কোনো কথাই নেই। হট টি স্পট, এখানে আমরা একটুখানি কিছুক্ষণ রেস্ট নেবো আর একটু চা টা খাবো। এটা মোটামুটি 2 কিলোমিটার, মানে আমাদের টোটাল রাস্তা হচ্ছে 7 কিলোমিটার, আর আমরা 2 কিলোমিটার আসলাম। 2 কিলোমিটারের পর এটা একটা হল্ট কিছুক্ষণ, দেন আবার স্টার্ট হবে টুয়ার্ডস সান্দাকফু। Oh, finally, সান্দাকফু 1 কিলোমিটার, আর 1 কিলোমিটার বাকি ভাই। কেমন ফিল হচ্ছে? ফিল মনে হচ্ছে একটু ফ্রিজে ঢুকে গেছি। ওকে, ঠিক আছে, কাতলা মাছের মতো। হ্যাঁ, কিছু জিনিস কেটে দেওয়া হয়েছে, যেমন পা, হাতের আঙুল,
এটা ফিল সেরকম করা যাচ্ছে না, তুমি বুঝতে পারছো না শরীরে অঙ্গ কি না দো। ঠিক আছে, কান ফান নিঃশ্বাস নিচ্ছি, ঠান্ডা হাওয়া ঢুকছে, তার সাথে মেঘও ঢুকে যাচ্ছে, নিজেকে নিজের লাংস বুঝে গেছে যে প্রচুর তো স্মোক করিস, এটা একই ব্যাপার, ডিফারেন্স কিছু না, জাস্ট ঠান্ডাটা একটু বেশি লাগছে। আর স্নোফল যে পড়ছে বুঝতে পারছো? হ্যাঁ, ছোট ছোট করে দানা দানা পড়ছে, ভালো লাগছে বেশ, ঠান্ডা আরো বাড়ছে। দেখা যাক ঠান্ডা যদি আরো বাড়ে, রাতে স্নোফল দেখতে পাবো বা পরে দেখতে পাবো স্নোফল একদম। আর এবং কথা হচ্ছে এটাই যে ঠিকঠাক যদি প্রিকশনস থাকে তাহলে এরকম অবস্থা অবভিয়াসলি হবে না। আর হ্যাঁ, একটু এইসব ট্রেকিং, একটু লম্বা ট্রেকিং করার আগে থেকে, মানে অ্যাটলিস্ট 1-2 মাস আগে থেকে একটু যারা কিনা স্মোকিং ফোকিং করো আর কি, তারা একটু যদি कंट्रोल करो নিজেকে, তাহলে আমার মনে হয় বেটার। एंड जिसके लिए इतना स्ट्रगल, इतना कुछ था, वो फाइनली आ चुका है। लुक एट दिस, फाइनली we are at the top. This is Sandakphu, ladies and gentlemen. ये हसीन वादियाँ, ये खुला आसमां जो अभी क्लियर हो चुका है। तो ওই যে সানরাইজ হোটেল, মানে ওই আর কি সান্দাকফু পয়েন্ট, ওই যে সান্দাকফু ম্যাল সো কল্ড, ওই জায়গা থেকে একটুখানি হাঁটলে 1 কিলোমিটার পর হচ্ছে এই জায়গাটা, জানা হচ্ছে আল। এই আলেই আজকের জন্য আমরা থাকবো। আলে মেনলি সানসেট দেখতে আসে সবাই, তো এ হচ্ছে আল, AAL আল। দিস ইজ দ্য ভিউ অফ আল। সূর্য, এতক্ষণ সূর্যের মুখ দেখতে পেলাম, মনে হচ্ছে আজকে সানসেট ভালো হবে। ওটা সানসেট পয়েন্ট। তো আল থেকে নেমে আর একটু নেমে আর কি, এটা হচ্ছে আমাদের হোমস্টে হবে। একদম নিচের দিকে হোমস্টে চুজ করা হয়েছে যাতে আমরা খুব সুন্দর একটা ভিউ পেতে পারি। সানসেটটা আরও ক্লোজ হয়ে গেল, এটা সানসেট হবে অবভিয়াসলি। তো এটা হচ্ছে হোমস্টেটা। উল্টো দিকে একটুখানি বরফ পড়ে আছে, ঠিক আছে, মানে ওই আর কি কেউ ফ্রিজ খোলা রেখেছিল, একটুখানি বরফ পড়ে গেছে বাইরের দিকে, এর থেকে বেশি বরফ নেই। লাকটা একটু ব্যাড হতেই পারে। আর এটা হচ্ছে আমাদের হোমস্টেটা। লুক এট দিস। ये है हमारा होम स्टे, ये है हमारा होम स्टे। ও মা, এখানে তো বরফ আছে। আচ্ছা দাদা, এদিকটা আমার দিকে রাখো, হ্যাঁ এখানে কিন্তু কেয়ারফুল, ওকে, বিশাল স্লিপারি। প্রচুর স্লিপারি না? ওকে চলো। কি সুন্দর। আচ্ছা, এটা কি আমাদের রুম? হ্যাঁ, এটা আমাদের room। আর এটা কি জানলা? ওকে, জানলা থেকে কি দেখা যাচ্ছে? ও মা, কত সরি, কত बर्फ। ठीक है। हाँ जी, बहुत ही बढ़िया। दोरजे, ये है हमारा पोर्टर भाई दोरजे भैया, और बाय प्रोफेशन ही इज अ शेफ। दार्जिलिंग में एक बड़ा रेस्टोरेंट वगैरह में ये काम करते हैं, ये इसका प्रोफेशन है। नाइस टू मीट यू दोरजे। थैंक यू, सेम टू यू। গুড মর্নিং ট্রাভেলার্স। এখন আমরা আলে আছি। তো আল থেকে খুব সুন্দর সানরাইজ দেখা যাবে এই আশায়, কিন্তু ওয়েদার এত খারাপ যে আমি চারিপাশটা দেখাচ্ছি, প্রচণ্ড মেঘ। একটু এদিক থেকে মেঘটা কাটতে শুরু করেছে যখন কিনা ওই রোদটা উঠছে। এক্স্যাক্ট সানরাইজটা জানি না কতটুকু দেখতে পাবো, কিন্তু রেঞ্জগুলো দেখতে পারলেও এতটা স্ট্রাগল করা, এত উপরে আসাটা সার্থক হবে। তো জায়গাটা আমি জাস্ট দেখাচ্ছি। হ্যালো ট্রাভেলার্স, অ্যাজ ইউ ক্যান সি, যেটা আমি বলেছি যে উইন্টার সিজনে সান্দাকফু ট্রেক করা, এটা হ্যাঁ অফকোর্স এটা খুবই একটা উইশফুল একটা ব্যাপার, মানে সবাই চায়, এটা একটা অ্যাসপিরেশন, আই ক্যান আন্ডারস্ট্যান্ড। বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে উইন্টার সিজনে সান্দাকফু আসাটা প্রচণ্ড লাকের ব্যাপার। মানে কেউ যদি এরকম মনে করে যে মোর দ্যান দ্য ডেস্টিনেশন আই এনজয় দ্য জার্নি, দেন ইটস রিয়েলি ফাইন। মানে আই অলসো এনজয়েড। কিন্তু আমি যেটা বলবো যে যদি কেউ মনে করে যে সান্দাকফু একদম টপে এসে অ্যাজ অ্যান অ্যাচিভমেন্ট তারা পুরো সবকটা রেঞ্জ দেখতে চাইবে, সবকটা রেঞ্জ দেখতে পেলেই মনে হবে যেন যে হ্যাঁ মানে পুরো সার্থক হয়ে গেল স্ট্রাগলটা,
তাহলে আমি বলবো যে মেবি ইউ ক্যান বি ডিসঅ্যাপয়েন্টেড, বিকজ আমার সামনে এইমাত্র যে ভিউটা দেখালাম, এই সামনে পুরো 360 ডিগ্রিতে সব কটা রেঞ্জ ইনক্লুডিং মাউন্ট এভারেস্ট সব কিছু ভিজিবল হয় জেনারেলি। কিন্তু এই উইন্টার সিজনের জন্য প্রায় এই ব্যাপারটা হচ্ছে যে আজকাল কিছু দেখা যাচ্ছে না, মানে একদম একদম কিছু দেখা যাচ্ছে না। ভিজিবিলিটি ইজ ভেরি লো, চারিদিকে ক্লাউডি, প্রচণ্ড ক্লাউডি, না ঠিক করে স্নোফল হচ্ছে, আমরা মানে মাটিতে না ঠিক করে স্নো দেখা যাচ্ছে, আর না রেঞ্জেস দেখা যাচ্ছে, মানে কিছুই দেখা যাচ্ছে না। জার্নিটা হ্যাঁ এনজয়েবল, অফকোর্স এনজয়েবল, মানে ট্রেকিং করাটা তো একটা অ্যামেজিং একটা জার্নি না, মানে এটা তো জাস্ট পায়ে হাঁটা নয়, পায়ে হেঁটে ঠাকুর দেখা নয়, যে গেট প্যান্ডেলটা দেখতে পারলেই হবে, সার্থক, না হলে বেকার। অফকোর্স এটা খুব সুন্দর, জার্নিটা খুব সুন্দর ছিল। এখন সান্দাকফু, আল থেকে সান্দাকফু ফিরে চলে এসেছি। এখন সান্দাকফু থেকে আমাদের 18 কিলোমিটার, 16 থেকে 17 কিলোমিটারের মতো শ্রীখোলা ডিরেক্ট ডাউন টুয়ার্ডস ডাউন নামতে হবে। শ্রীখোলা থেকে তারপর শিলিগুড়ি অ্যান্ড দেন ব্যাক টু কলকাতা। বাকি রাস্তাটাও শ্যুট করবো, এখনও ভ্লগ শেষ হয়নি। ওকে, সো প্লিজ সাবস্ক্রাইব। কদিন ধরে বেশ মানে স্নোফল হওয়ার পর পুরো ক্লাউডি ওয়েদার, তো সানলাইট সেরকম পড়েনি, আর জঙ্গলের মাঝে তো আর ওই ঢোকে না, তো চারিদিকে অনেক জায়গায় এখনো অনেক বরফ দেখা যাচ্ছে। এটা কত কিলোমিটার রাস্তা হবে শুনলে? 16 কিলোমিটার। 16 কিলোমিটার। অ্যাপ্রক্সিমেট আন্দাজ কি বলছে কতক্ষণ লাগতে পারে আমাদের? 8-10 মতন লাগবে, কারণ 7-8 ঘন্টা তো লাগবেই। 8-10 ঘন্টা লাগবে, হ্যাঁ 8-10 ঘন্টা লাগবেই, কারণ 16 পাহাড়ি অনুযায়ী, বাট হাঁটা আরও বেশি, ইয়েস কারণ ওটা একটা পয়েন্ট বলে, আর আমরা ঘুরে ঘুরে হাঁটি, ইয়েস ইয়েস স্ট্রেট তো হাঁটি না, ইয়েস। তো ওর জন্য আরও বেশি হবে। কিন্তু ফরেস্টের মাঝখান থেকে কিন্তু যেতে বেশি ভালো লাগছে, তাই না? দেখো কি সুন্দর সামনেটা। যে যারা উইন্টারে সান্দাকফু ট্রেক করবে ভাবছে, তাদেরকে বলে দিই যে তারা যদি মানে ওই ফিলোসফি নিয়েই চলে যে মোর দ্যান দ্য ডেস্টিনেশন আই এনজয় দ্য জার্নি, তাহলে ঠিক আছে। কিন্তু হ্যাঁ, উই অল অ্যাকচুয়ালি এনজয়েড দ্য জার্নি ট্রুলি, কিন্তু এই মানে না গ্রিনারিজ দেখা যাবে কারণ সব শুকিয়ে গেছে, তারপর হচ্ছে বরফ ভাগ্যের ওপর পড়ছে কিনা, আর সিন যেটা মানে আশেপাশে রেঞ্জেস দেখা যাবে কিনা সেটাও ভাগ্যের ওপর, সেটাও দেখা যাচ্ছে না। তো ওই আর কি। এবার ট্রেকিং যারা করে অ্যাকচুয়ালি, তো তারা তো এরকম নয় যে প্রত্যেকটা জায়গায় 2-3 দিন করে থাকবে লাক লাক ট্রাই করার জন্য। সবাই গিয়ে একদিন করেই থাকে একটা বেস ক্যাম্পে। তো আমার মনে হয় উইন্টারটাকে একটু অ্যাভয়েড করে, মানে অ্যাভয়েড বলবো না, ওই আর কি একটা অপশন রেখে আর কি, যদি সময় থাকে তাহলে আমি গাইডদের থেকেও জিজ্ঞেস করলাম, লোকালদের থেকেও জিজ্ঞেস করলাম, মার্চ মাসটা আসলে অনেকটা বেশি ক্লিয়ার সব কিছু পাওয়া যায়, রাইট? তখন রডোডেন্ড্রনের ফুড়িও ফুটতে শুরু করে দেয়, অলমোস্ট লাইক 50% ফুটেই যায়। বড় পড়ার আওয়াজ হচ্ছে বৃষ্টির মতন। বরফ পড়া আওয়াজ হচ্ছে এটা? বৃষ্টির মতন আওয়াজ হচ্ছে আমাদের ওখানে, বৃষ্টি অল্প অল্প বৃষ্টি পড়তে পড়তে কিরকম আওয়াজ হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এই টিপটিপ আওয়াজ হচ্ছে, দেখো। চুপ করে শোন। আমাদের তো টুপি হ্যাঁ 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 হ্যাঁ, চুল ফুলে সব হয়ে গেছে। এই তো আমার টুপির ওপরে Yes. বরফ পড়ছে, বরফ গির রহি হে, বরফ গির রহি হে, সব ঠিক আছে, এটাই মজা আর কি। সিন দেখতে পাচ্ছি না, নেচারটাকে এনজয় করি সবাই মিলে। ফাইনালি আমরা একটা টি স্পটে পৌঁছেছি 6 কিলোমিটার পর। দেখতে এখনই অসম্ভব সুন্দর লাগছে, বরফ হয়ে গেলে আরও সুন্দর লাগতো। যাই হোক, আরও অনেকটা পথ হাঁটা, দেখা যাক, চলো। ভাই আর কত দূর? আর 1 কিলোমিটারও না, ওই দেখতে পাচ্ছ স্ট্রেট লাইন, আর 1 কিলোমিটার না, ওই সবুজ সবুজ দেখতে পাচ্ছ কাছে ফাঁকলে, এটা খুবই কাছে মনে হয়। হ্যাঁ এখানে চাপ মারলে পৌঁছে, কিন্তু ঘুরে ঘুরে গেলে 10 কিলোমিটার মতন রাস্তা আছে, स्ट्रेट लाइन 1 किलोमीटर मतन কোনো एक्सप्रेशन नहीं। तो एट लास्ट हम लोग पहुंच गए गुरदुम, जो हमारा स्टॉप नहीं है, लेकिन आई एम टेलिंग यू कि मोस्टली जनरली जो लोग ट्रेकिंग करता है, बुकिंग करता है कहीं से भी, किसी भी कंपनी या थ्रू गाइड्स, उन लोगों को क्या मिलता है, उन लोग को आइटिनरी एक अलग से मिलता है, वो कि गुरदुम में एक स्टॉपेज देना पड़ता है, सांदाकफू से गुरदुम से श्रीखोला। लेकिन हमारा गाइड हमें ओवर एस्टिमेट कर दिया है और हमें बोल चुका है कि
गुरदुम में रुकने की ज़रूरत नहीं है, सीधा श्रीखोला चलिए। तो यहाँ से अभी 5-6 घंटा बाद, शायद 3-4 घंटे में हो जाएगा, इट डिपेंड्स ऑन आवर स्पेस। तो हम लोग पहुँच जाएंगे श्रीखोला, उसके बाद कल निकलेंगे सिलीगुड़ी। ये हमारा कुंदन दाई, लुक एट हिम। हाँ कुंदन भाई, इनका फ़ोन नंबर वगैरह सब कुछ दे देंगे। खाना खा ली। हाँ खाना खा ले। कुंदन भाई इज़ वेरी सीरियस, वेरी सीरियस। लेकिन रात को इनका अलग रूप निकलता है, एकदम नाचा गाना सब कुछ होता है इन लोगों का। সার্ভাইভ করা গেছে, গুড। বাট এটা দেখতেও সুন্দর, লুক এট দিস। এখানে থাকবে। ये है दिवास भाई, नमस्कार। ये आपने इनको देखा है पहले, ये बहुत अच्छा गाना गाता है और मेरा सबसे फेवरेट उदित नारायण का वॉइस निकल सकता है ये बंदा। आप इधर गाना सुनने के लिए आना चाहते हैं तो हमारे साथ कांटेक्ट करो। यस दिवास राय, हम लोग कुछ निकलना पड़ेगा श्रीखोला तक। तो फिलहाल खाते हैं, उसके बाद निकल लेंगे শ্রীখোলা तक। শ্রীখোলা গিয়ে শ্রীখোলা যেতে যেতে আবার ভিডিও করবো। অ্যাকচুয়ালি ইন দ্য মেন টাইম ভিডিও করছি না, কারণ যারা ট্রেকিং করে তারা বুঝতে পারবে যে ডাউনওয়ার্ডস আসা নামাটা খুব রিস্কি এবং খুব যন্ত্রণাদায়ক এবং সব কিছু দায়ক। তো তাই জন্য আমি চেষ্টা করছি যে খুব একটা ভিডিও না করার, পারছি না করতে। অ্যাকচুয়ালি আই এম ফিলিং টায়ার্ড, আই এম ফিলিং এক্সস্টেড অ্যান্ড এভরিথিং, ইউনো, কান্ট হেল্প ইট। তাই জন্য একটু একটু করে ভিডিও করছি। কে আছে? কে আছে? ওকে বললাম যে এটা ঘুরতে গেছিল, এ বাবা, পাত্তা নেই। তোমাকে ঘুরতে দিচ্ছে না? সকালবেলা 5টা থেকে পালিয়েছিল। তোমাকে বেঁধে রেখেছে? বেঁধে রেখেছে? প্রচন্ড ফ্রেন্ডলি, মানে হাসি ভালো, কিন্তু এত আমি এরকম দেখিনি। সত্যি তো বেঁধে রেখেছে তোমাকে? বাবা বাবা বাবা, কেউ যেতে দিচ্ছে না? আর কোনো কথা না, আমি আমি চাই না তোমার কোনো শরীর খারাপ হোক। এত কষ্টের পর আমরা, এই আওয়াজটা শোনা যাচ্ছে না, এটা হচ্ছে গুরদুম রিভার। আর পেছনে এই যে আসছে সবাই নাইট ল্যাম্প, মানে হেড টর্চ জ্বালিয়ে অনেক কষ্ট করে সবাই আসছে এই সিঁড়ি ভিড়ি বয়ে। এই দেখো চারিদিকে, দিস সিন ইজ অ্যামেজিং। এইমাত্র গুরদুমের মানে যে রিভারটা, তার উপরে একটা ব্রিজ আছে, ওই ব্রিজ থেকে যে দৃশ্য দেখলাম সেই দৃশ্য বলে বোঝানোর নয়। জাস্ট মানে ওটা শ্যুট করা যাবে না, নিচে এটা দেখা যাচ্ছে এটা নদী, যেটা কিচ্ছু বোঝানো যাচ্ছে না ভিডিওতে, জাস্ট ফিল করা যাচ্ছে, আর কিচ্ছু না। অ্যামেজিং। এই রাতের এই এক্সপিরিয়েন্সটা হয়তো আমরা সাথে নিয়ে গেলাম লাস্ট পর্যন্ত। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে, সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে, আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে।